লাস্ট 24 আওয়ার্স চ্যালেঞ্জে আমি ডিনারে যে চিজ কেক বানিয়েছিলাম সেই ব্যর্থ চিজ কেকের রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি সাদিয়া মিমি। আজকের ভিডিওতে আমি আমার ফার্স্ট ম্যাঙ্গো চিজ কেক বানানোর রেসিপি শেয়ার করব। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিজ কেক বানানোর আগের দিন আমি বাসায় দুধ দিয়ে দই বানিয়েছিলাম। বাসায় টক দই বানানো অনেক ইজি। দইটা হালকা গরম করে নিতে হবে, কোনো প্রকার পানি যেন অ্যাড করা না থাকে। এখন বাজে রাত প্রায় 1টা। আমার সেই ঘুম পাইতেছে, আমি ভুলে গেছিলাম যে দইটাকে কয়েক ঘন্টা রাখতে হবে। সো এই জন্য আমার তাড়াতাড়ি করে করতে হইতেছে রাত্রের মধ্যেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাণের যে দইয়ের বক্সটা আছে ওইটা রেখে দিয়েছি, অল্প দই আছে এটার ভিতরে। এটা দিয়ে আমরা নতুন দই বানাবো আমাদের বাসায় হোমমেড। অবশ্যই পাত্রে যেন হালকা দই 1 চামচ 2 চামচ থাকে, ওইটাকে মানে দইয়ের বীজ বলে অনেকে। দুধটা যেন হালকা কুসুম গরম থাকে। তারপর এখানে আমি ভালো করে মিক্স করে নিব। দেন বক্সের ঢাকনাটা লাগিয়ে একটু গরম যে জায়গা, বিশেষ করে আমাদের খাবার যেইখানে রাখা হয়, মেরসিপ বলে অনেকে, আমি মেরসিপই বলি, আমার আম্মাও এটাই বলে। সো ওইটাতে রেখে দিব। দেন সকালে দেখব যে দই ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। সো গুড নাইট দই। সো দইকে গুড মর্নিং জানিয়ে চেক করলাম যে দইটা কি আসলেই হয়েছে কি না। সো উপরে দেখতে পাচ্ছেন হলুদ, এটা কারণ হইতেছে যে দুধটা ছিল এটা অনেক ফ্যাট বেশি ছিল, তেল ছিল অনেক দুধে, তাই। সো এখন আমি এই দইটাকে ছেঁকে নেব। দইয়ের এক্সট্রা যে পানিটা ওইটা যেন পড়ে যায়। সো এখানে আমি যে কোনো একটা বিস্কিট নিলেই হইলো। আমি এখানে একটা বিস্কিট নিয়েছি, তারপর কনডেন্স মিল্ক নিছি। প্রাইস এত বেশি, আমার ভারী পড়ে গেল এই চিজ কেকটা বানাইতে গিয়া। তারপর নিয়েছি বাটারের দামও বাইরে গেছে। এত দাম হইলে আমি নেক্সট টাইম মনে হয় না চিজ কেক কোনোদিন বানাবো। সো এখানে যে বিস্কিটটা আছে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনি চাইলে বাইরে কইরাও গুঁড়া করে নিতে পারবেন, যার যার ইচ্ছা যেভাবেই হোক। গলানো বাটার আমি বিস্কিটের যে গুঁড়া করেছি ওইটাতে অ্যাড করে দিব। এইখানে আমি ভুলটা করছি সেটা হইতেছে অনেক বিস্কিট নিছি আমি। আমার নেওয়া উচিত ছিল অল্প। আসলে আমি সিরিয়াসলি কখনো বানাই নাই, বা আইডিয়া আমার ছিলই না একদমই। আর হুট করে আমার চ্যালেঞ্জটা শুরু হয়েছে, যার জন্য আমি এত কিছু প্রস্তুতি নিতে পারি নাই। তো দেখা যাক, সবসময় যে সাকসেস হতে হবে এমন কোনো কথা নাই, মাঝে মাঝে ভুল করে তারপর শিখতে হবে। সো একটা মোল্ডে আমি এখানে দেখতে পাচ্ছেন যে বিস্কিটটা চেপে চেপে নিচ্ছি যাতে ওগুলো ভেঙে না যায়। তারপর দেখব আমাদের দইটা এক্সট্রা পানি পড়ে গেছে। সো এইখানে আমি ভুলটা করছি যে দই অনেক কম হয়ে গেছে, আর পানিটা আরও ঝরার কথা ছিল। আমি কাপড়টা হয়তো ভুল নিছি, নাহলে একটু মানে কোনো প্রকার পানি থাকা যাবে না। পরে এখানে আমি কনডেন্স মিল্ক দিছি, কোনো প্রকার সুগার দেওয়া লাগবে না, চিনি পাউডার বা চিনি কিছুই না। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হালকা, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর এটা যেহেতু একটু ভাপ দিব, এইটা বলতে গেলে কোনো ক্রিম ছাড়া চিজ কেক। কলকাতায় এটাকে ভাপা কেক বলে, নিচে বিস্কিট বাদে আর কি, উপর যে লেয়ারটা আছে দইয়ের ওইটাকে ভাপা কেক বলে, দইয়ের ভাপা কেক। জানি না আমি সঠিক কিনা, আমি শুনছি আর কি একটা ভিডিওতে। তো দেখতে পাবেন যে এখানে একটা ক্রিমি দেখা যাচ্ছে হোয়াইট কালার। তারপর এখানে আমি যেহেতু ম্যাঙ্গো চিজ কেক বানাচ্ছি, অবশ্যই ম্যাঙ্গো ভালোভাবে ব্লেন্ড করে এটাতে অ্যাড করতে হবে, কোনো প্রকার লাম্পস থাকা যাবে না। সো বিস্কিট যেটা ওইটা আমি প্রায় আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখছি, তারপর বের করে যেই দইয়ের যে মিক্সচারটা আছে ওইটা অ্যাড করছি। এখন আমি প্রায় 20 থেকে 40 মিনিট এটাকে স্টিম দিব, একটু শক্ত যেন হয়, যাতে এটা গলে পড়ে না যায়। আপনার দই যদি ভালো হয়, অনেক বেশি ক্রিমি হয়, তাহলে আমার মনে হয় না এটা ভাপ দেওয়া লাগবে, বাট আমার মনে হইতেছিল এটা ভাপ দেওয়া লাগবে, নাহলে আমার কেকটা বৃথা যাবে। স্টিম করার পর বুঝলাম যে না, ঠিক আছে, দেখি কি হয়। যেহেতু আমার চ্যালেঞ্জ চলতেছিল তা আমি তাড়াহুড়াই ছিলাম,
আর হইতেছিল যে বললাম না যে দইয়ের থেকে পানি যেটা ওইটা আমি ভালোভাবে বের করি নাই, যার জন্য একটু আশেপাশে পানি পড়ছে। তারপর আমি ম্যাঙ্গো দিয়ে আম দিয়ে সুন্দর করে একটা ফ্লাওয়ার বানাইছি, আমি ভিডিওতে দেখছি ওইখান থেকে শিখে। তারপর ওইটার জন্যই কেকটা অনেক সুন্দর লাগতেছে। এই ভিডিওর ক্লিপটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে আমার চ্যালেঞ্জের পরের দিন। দেখলাম চিজ কেকটা অনেক সুন্দরভাবে সেট হয়েছে, কিন্তু আমার তো চ্যালেঞ্জ চলতেছিল, তো আমার চিজ কেক বানানোর সাথে সাথে 2-3 ঘন্টা রাখতে পারছি ফ্রিজে, যার জন্য চিজ কেকটা ভালোভাবে সেট হয় নাই। সো যাই হোক, আমার চ্যালেঞ্জের জন্য যেহেতু বানানো, তো আমার খাইতে হয়েছে। সো আমি কাট করার পর ওকে ছিল, জাস্ট মিষ্টিটা বেশি ছিল, বিস্কিটটা বেশি ছিল, বিস্কিটটা হার্ড হয়ে গেছিলো। এখন আমার অনেক ভুল হয়েছে, এটা আমি বুঝতে পারছি, এর জন্য আমি খুবই দুঃখিত। বাট আমার কষ্ট বেশি পড়ে গেছে। সো আমি মনে হয় না এভাবে আর কখনো বানাবো, হয়তো ক্রিম এনে তারপর বানাবো। সো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কোনো ভুল হয়ে থাকলে আমি সরি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। लाइक शेयर और कमेंट करना मत भूलना। बाथरूम जाना नहीं भूलते ना, ये भी मत भूलना। अगर आपने सब्सक्राइब नहीं किया तो काला कौवा काटेगा। बाय।